হ্যালো, আমরা গোলকোন্ডা হ্যাঁ, কে ছিল? আমি বললাম যে এখানে কিং ছিল। তারপরে কিং কি করেছিল? ঠিক করে বলো, কিং কি করেছিল? কিং এখানে কি করেছিল? কিং এখানে ফাইট করছিল, আমি বললাম তো। কি দিয়ে? কি কি দিয়ে? তুমি এনজয় করছো? ফোর্টে এনজয় করছো? হ্যাঁ, Ryan, are you enjoying this? What is this place?